আসসালামু আলাইকুম, সকল শান্তি বর্ষিত ঈদ মোবারক। আমরা ঈদের ছুটি শেষ করে আবার আমরা প্রতিষ্ঠানে জয়েনিং করেছি। শুরু হয়েছে সে কর্মব্যস্ততা, ট্রেনিং কার্যক্রম নিয়ে শুরু থেকে যাবতীয় সবকিছু। স্রষ্টার নিকট গভীর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজকে আমরা যে ফোনটা কাজ করতে যাচ্ছি সেটি হচ্ছে নোট 11 নাকি নোট 11। এই ফোনটি ডেট মিনস আসলে ফোনটি আমরা শনাক্ত করলাম শর্ট। তার একটি অংশ যদি আমরা দেখি, আবার টেলিভিশনের দিকে তাকালে বুঝতে পারবো যে শর্টের একটা আলামত। এই ফোনটি পানিতে পড়েছে, দেখুন পানির পাঙ্গাস, এই যে পানির পাঙ্গাস। ওকে, এই হচ্ছে পানির পাঙ্গাস। পানিতে পড়া মোবাইল যত দ্রুত সম্ভব সার্ভিসিং করতে হবে। যদি দেরি করে সার্ভিসিং করতে দিই তাহলে এই পানির কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে অনেক কিছু। এই ফোনটা বর্তমানে শর্ট। এই শর্ট কিন্তু মূলত হয়েছে পানির কারণে, পানিতে পড়ার কারণে কিন্তু মূলত ফোনটা শর্ট হয়েছে। এই পানিতে পড়ার পরে যদি ফোনটা ঠিকভাবে সার্ভিসিং করা হতো তাহলে হয়তো সমস্যাটা নাও হতে পারতো, কিন্তু গ্রাহক যিনি তিনি হয়তো বিভিন্ন কারণে সার্ভিসিং করাতে পারে নাই। আমরা শর্ট ফোন রিপেয়ারগুলো করার সময় আমরা কি করি, আমাদের আসলে সলিউশন দেওয়ার স্টাইলটা একটু ভিন্ন, একদম সহজতর সলিউশন। যিনি অল্প স্বল্প ট্রেনিং করেছেন তারাও এই সলিউশন নিয়ে কাজ করতে পারে। আমরা আসলে ডায়াগ্রামিক আকারে অনেকভাবে বুঝাতে যাই না, কারণ এখানে আসলে অনেকেই সহজলব্ধভাবে সলিউশন চেয়ে থাকেন। তো আমরা যেহেতু একটা পানির বাগাস এখানে পেয়েছি, অপোজিট প্রান্ত আমরা সেম এই জায়গায় আমরা নেটওয়ার্কের পিএটাকে ব্লার করেছি। এখানেও একাধিক কম্পোনেন্ট, ক্যাপাসিটর, ডায়োড এখানে পোড়া ছিল, বিলেটা রিমুভ করা হয়েছে, তারপর শর্টটি যায়নি। এমত অবস্থায় আমরা এই পাশে যদি তাকাই, এখানেও টিন তোলা হয়েছে, বিপিএস কয়েল রিমুভ করা হয়েছে। বিপিএস কয়েল রিমুভ করার পরে এখানে শর্ট নেই, এই পিনটে শর্ট আছে। যেখান থেকে বিপিএস কয়েল আউটপুট হয়েছে সেই পিনটে শর্ট আছে। তা আমরা এখন এই জায়গাটা একটু ব্লার করব, যে জায়গাটা পানির পাঙ্গাস পড়েছে সেই জায়গাটা ব্লার করব। ব্লার করার পরে আমরা আমাদের অ্যাজ ইউজুয়াল কমন স্টাইলে যাব। আমরা এটাকে বিপিএস কয়েলের পজিটিভই আমরা এটা স্পার্ক করব। স্পার্ক করার পরে দেখবো যে এটি অন্য কোথাও গরম হচ্ছে কিনা বা অন্য কোথাও থেকে আমাদের ধোঁয়াটি ক্লিন হচ্ছে কিনা। আমরা অলরেডি ধোঁয়া দিয়েছি, দেখাবো যে কোথায় কোথায় আমরা ধোঁয়াটা দিয়েছি। এই যে কয়েলটি আমার, যে ক্যাপটি আমাদের একটু পানির পাঙ্গাস ছিল সেখানে দিয়েছি, 4G কন্ট্রোলার দিয়েছি, 3G তে আমারটা দেই নাই, চার্জিং এসিতে দিয়েছি, অপোজিটের পিএতে দেওয়াই আছে। এবার আমরা স্পার্ক করবো। স্পার্ক করার সময় আমাদের এটা দিয়ে হবে, এগুলো দিয়ে, এই ব্যাটারিগুলো হবে না এগুলো দিয়ে। যাই হোক, তা আমরা এখানে আসলে ব্যাটারি স্পার্ক করছি, একটা ব্যাটারি বানানো আছে আমাদের কাছে, সেই ব্যাটারি দিয়ে আমরা স্পার্ক করি, দেখি কি অবস্থা। আমরা এখান থেকে শুরু করি, নজর রাখি আমরা এই জায়গাটার মধ্যে। যদি এই জায়গাটুকুর মধ্যে কোথাও হয়ে থাকে তাহলে হয়তো আমরা জিনিসটা দেখতে পাবো, না হলে অন্য সাইডে যাবো। আমরা এটা একটা ব্যাটারি দিয়ে স্পার্ক করছি। ওকে, এই আমরা শুরু করছি। আমার মুহূর্তে সমস্যাটি পেয়ে গেছি, আমরা আসলে স্পার্ক করার সাথে সাথে আমরা একদম ক্যাপটা পেয়ে গেছি। যদি আমরা দেখাই যে কি দিয়ে স্পার্ক করলাম, এটা দেখাবো আমরা, কারণ আমরা চাই আপনি আপনি সহজেই সলিউশনটা বের করে দেখুন। যা আপনার ঘরে আছে তা দিয়ে আপনি শর্টটা বের করতে পারবেন। আপনার দামি টাকা দিয়ে থার্মাল ক্যামেরা বা শর্ট কিলার কেনা অনেকের পক্ষে সম্ভব নয়। অনেক এটা শর্ট কিলার লাগতেছে না, এটা দিয়ে আমরা করতে পারতেছি আমরা। তাহলে আমরা পেয়ে গেলাম কি, যে আমাদের কাঙ্ক্ষিত ক্যাপটি শর্ট। এই ক্যাপটি শর্ট, এটি রিমুভ করার আগে আমরা প্রথমে বিপিএস কয়েলের দুই প্রান্তে মাপবো যে কোথায় কত রিডিং দেখাচ্ছে। আমরা ডিজিটাল মিটারের ডায়েট মোডে যাব, ধরো ট্রেটা হাত। আবার প্রথমে এই পিনটি মাপার চেষ্টা করি, রিডিং কত আছে বলো আমাকে, কত? 290, 98 না, এই প্রান্তে 3, তার মানে এই যে এটা গ্রাউন্ড, এটি অলরেডি গ্রাউন্ড হয়ে গিয়েছে, আর এদিকে 298 আছে। আমরা যদি ঘুরিয়ে মাপি, পজিটিভ দিয়ে মাপার চেষ্টা করি, কত এখন, কত? ওয়েল পজিটিভ রিডিং নাই, যেহেতু কয়েল লাগানো না সেই জন্য পজিটিভ রিডিং নাই। এখানে 3, তার মানে শর্ট আছে এটা। ওকে, এবার আমরা কি করব, একটু টিভিতে দেখাও, টিভিতে দেখাবো একটু। আমরা জাস্ট এখান থেকে এই ক্যাপটাকে রিমুভ করব। ওকে, রিমুভ করা শেষ। তৎক্ষণাৎ আমরা আবার এদিকে মাপবো। এখন কত একটু দেখাও, 298, আগেটা ঠিক আছে। এটা এখন কত? 345, যেখানে 3 ছিল সেটা 345 হয়েছে। আবার যে পজিটিভ মাপি, এখন কত? ওকে, তারপর রিডিংটা আমাদের আপ হয়ে গিয়েছে, তার মানে শর্টটা আমাদের চলে গিয়েছে। এখানে কয়েলটা লাগানোর পরেই ফোনটা অন হয়ে যাবে। আমরা কয়েলটা লাগাবো, কয়েলটা আমাকে দিবে। তো বোর্ডটি আমরা ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দিয়েছি, ঠান্ডা হয়েছে, কুলও হয়েছে। এখন একটু লাগাই, আমরা একটু লাগাই দেখি যে ফোনটা অন হচ্ছে কিনা।
হ্যাঁ, চার্জিং এরও আসছে। যে ফোনটি আমাদের ছিল ডেড সেটি এখন চার্জিং এরও আসছে। তাহলে এই যে প্রবলেমটা হলো, এই প্রবলেমটা মূলত হয়েছে পানিতে পড়েছে, সেটা যেমন ঠিক আছে, এবং লং টাইম পানিতে উঠানোর পরও ফোনটা সার্ভিসিং করানো হয় নাই। আমরা বলবো যারা রিপেয়ার কাজ করেন তারা কাস্টমারকে সুপরামর্শ দিবেন যে মোবাইল ফোন পানিতে পড়ে যাওয়ার পরে নিকটবর্তী কোনো একটা দোকানে গিয়ে সার্ভিসিংটা করাবেন। সার্ভিসিং করানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে সার্ভিসিংটা সে ভালো করে করে। অনেকে হয় মোবাইলটা খুলে জাস্ট ব্রাশটা দিয়ে ওয়াশ করে দেয়, সার্ভিসিং প্রপার হয় না, যার কারণে পানি বিভিন্ন সেকশন থেকে থেকে থাকে। একটা মোবাইলের মধ্যে যখন এই বোর্ডটা চলমান থাকে, অনেকগুলো জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন রকমের ভোল্টেজ অ্যাক্টিভ থাকে। এই ভোল্টেজের মধ্যে যখন পানিটা পড়ে তখন সেখানে একটা স্পার্ক করে। স্পার্ক করতে করতে একসময় এখানে পানির একটা পাঙ্গাস সৃষ্টি হয় আসলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।